নমস্কার দর্শক বন্ধুরা, ফিশিং লাইন চ্যানেলে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি দেখছেন সেটি চীনা বাসুদেবপুরের কোচো পুকুরের ভিডিও, যেখানে জগুদা একটা মাছ ধরছেন। তো আমরা দেখব কি হয়। এখানে মাছের সাইজ খুব বড় না হলেও মিডিয়াম স্ট্যান্ডার্ড সাইজ ছিল। হাইয়েস্ট মাছ মানে 5 কিলোর মধ্যে এখানে মাছ ছিল পুকুরে। তো জগুদা প্রচুরই মাছ পেয়েছে, সে ভিডিও আমি আপনাদের পরে দেখাবো। তো এখন আমরা দেখব কি হয়। তো জগুদা এবং জগুদার টিম শ্যামনুদা নানুদা সমস্ত রয়েছে, আর এখানে সবাই মাছ ধরছে, সেটা দেখতেই পাচ্ছেন। এবং এর সঙ্গে এই ভিডিওতে আরও এই ভিডিওর পর আরও অসংখ্য ভিডিও আপনারা দেখতে পাবেন, এবং আমাদের যোগাযোগের জন্য নম্বরটা নিচে আপনারা দেখতে পাচ্ছেন। তো একের পর এক ভিডিওগুলো দেখতে থাকুন, প্রচুর ভিডিও রয়েছে এখানে একসঙ্গে। এখানে পুরো মাছ ধরা এটা যে হচ্ছিল সেটা। তো জগুদা মাছটাকে খেলিয়ে নিয়ে আসছেন সিটের কাছে, ডান দিকে চলে গেলেন ক্রমশ। একদম কাছে চলে এসছে মাছটা, দেখি কি হয়। এই যা মাছটা পাল্টি মারলো এবং মাছটা খুলে गया। तो देखते থাকবো এবং একের পর এক পরস্পর ভিডিও কেমন ছিল कोचो पुकुरेर वीडियो देखते থাকুন। दोस्तों ये जो वीडियो आप लोग देख रहे हैं ये है चीना वासुदेवपुर का कोचो तालाब का वीडियो है, जहाँ पे एक से बढ़कर एक मछली पकड़ने का जो वीडियो मैं आप लोगों को दिखा रहा हूँ। तो आइए देखते रहिए। पहला एक वीडियो आप लोग देख चुके हैं, वो वाला मछली एकदम सामने नज़दीक लाके वो खुल गया था। तो देखते रहिए बाकी वीडियो, और अगर अच्छा लगे तो लाइक से सब्सक्राइब करना मत भूलिएगा। tak asta nu ছেড়ে দাও। ল্যান্ডিংটা আনবি রাতে। আজকে পেয়ে যাবে, তাই তো? আজকে দেখে নিবি হবে না। বাচ্চাগুলো তো সর বাবা ভাই
সর্বনাশের জায়গায় ঢুকে গেলাম। যাবোই না, মানে ছুঁড়ে ফেলানো ঠিক না। তবু যাবো না। না, যাবো না। মাছ বড় নাই, মাছ বড় নাই। আগেরটা খুলেছে বলে, আগেরটা খুলেছে বলে আছে নাকি? সাবধানে। হ্যাঁ, আপনি জলটা নেমে যান, ক্লিপটা খাবেন, ওটা আমার মনে হয় বেশি বেটার হবে। জলটাই নেমে যান, ক্লিপটা খাবেন না, ওই জলটার উপরে চলে এগুলো ঠিক কাজ হবে, খাবেন না। মায়ের হোক, অল্প করেই হোক। সঞ্জিত একদম। হ্যাঁ, আগের মাছটা তো বিরাট। ওটা বড় সাইজ, অনেক বড়। হাফেরও হাফ, সবই হাফ। এই সব বাড়িয়ে ভেঙে দিও না আরো। কোথায় গেলি ভাইপো? ভাইপো হ্যাঁ বলো। হ্যাঁ, বেশ কিছুটা সময় নিচ্ছে, সে এসো না কাল সকালে, কোনো অসুবিধা নেই। এক মিনিট, আমি তাহলে ফিরি। আজকে দরকার এসে টাইমিংটা করে রাখবে, তার কারণ হচ্ছে কি কাল সকালে আমি থাকবো না, আমি ফিরি। এর বেলায় পায়ে ব্যথা, আমি ওসব উঠতে পারবো পায়ে ব্যথা হয়ে যায়। ওদের তো 2.5 কিলো করার নেই। আপনার পুরো অ্যান্ডিস খেয়ে নিয়ে যায় নেন, অ্যান্ডিস খেয়ে নিয়ে কিন্তু এমন কাজ যদি ওইখানটা না ধরি জলে চলে যাবে, জলে চলে আসবেন। যাবো দাদা, দাদা এখানে যাও, আস্তে আস্তে যান। ধরবো নাকি তোমাকে? তুমি একটা হাত দাও আমাকে, চলো। ঠিক আছে, এখন ধরে আছি, চলো। পারছি না
আটকে আছে, একটু নামতে হবে। আটকে আছে, আটকে আছে। নেবো, জানো নি, নেবো। জল নেবে যান, আটকে আছে। হ্যাঁ